ওয়েলকাম বন্ধুরা। আজকে 18 তারিখে জেআরবিটি বোর্ড দ্বারা যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে এর মধ্যে কিছু কোয়েশ্চেন আমি সংগ্রহ করতে পেরেছি। এর মধ্যে তোমাদের আমি বলে দিচ্ছি। এক নম্বর কোয়েশ্চেন ছিল 5 জন শিক্ষাবিদের নাম বলো। তো এটা তোমাদের আনসার হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন, 2 নম্বর সাবিত্রীবাই ফুলে, চাণক্য, স্বামী দয়ানন্দ সরস্বতী এবং গুরু দ্রোণাচার্য। এটার আনসারটা হয়ে যাবে। তারপর নাম্বার 2তে আমরা দেখতে পাবো যে ত্রিপুরার সবচেয়ে বড় নদী কোনটা। এর আনসার হবে গোমতী নদী। তারপর ত্রিপুরার সবচেয়ে লম্বা নদী কোনটা, মনু নদী। এগুলো তো বেসিক কোয়েশনস। তারপর ত্রিপুরার সাথে কোন দুটি রাজ্যের সীমান্ত যুক্ত রয়েছে, অবশ্যই এটা মিজোরাম এবং আসাম হয়ে যাবে। তারপর যে নেক্সট 5 নম্বর কোয়েশ্চেনটা আছে সেটা আমরা দেখব। তো 5 নম্বর কোয়েশ্চেনটা হলো মিজোরামের সঙ্গে ত্রিপুরার সীমান্ত কত কিলোমিটার। এটা তোমাদের আনসার হবে 103 কিমি। তোমরা এটা অনেকেই জানো। আসামের সঙ্গে ত্রিপুরার সীমান্ত কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটা আনসার হবে 53 কিমি। এবং নাম্বার 7, ত্রিপুরার সবচেয়ে উঁচু পর্বতের নাম কি। তো এটা তোমাদের আনসার হয়ে যাবে বেতালিং শিপ। তোমরা এটা সবাই জানো। বেসিক কোয়েশ্চেন থেকেই কোয়েশ্চেন করা হচ্ছে, একদম ইজি সবাই জন্য, কিন্তু অনেক ক্ষেত্রে কী হয় ইজি কোয়েশ্চেনগুলি মনে থাকে না। তারপর নাম্বার 8, সবচেয়ে উঁচু পর্বতমালার নাম কি। এটা তোমাদের হয়ে যাবে 18 মুড়া। নাম্বার 9, 5টি নদীর নাম বলো। তো 5টি নদীর নাম কী কী হবে, মনু, গোমতী, ফেনী, জুড়ি, মহুরী, খোয়াই ইত্যাদি। এছাড়াও অন্য অন্য নাম অন্য অন্য নদী রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো তোমাদের নামগুলি বলবে। তারপর কয়েকটি টুরিস্ট স্পটের নাম বলতে বলেছে। তো এখানে আমি দিয়েছি মাতাবাড়ি, ছবিমুড়া, সিপাহীজলা, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, চতুর্থ দেবতার মন্দির, উজ্জয়ন্ত প্যালেস, এগুলি অনেকগুলি আছে, নির্মহল। তোমরা এগুলি তোমাদের পছন্দ মতো তোমরা যখন তোমাদের মনে পড়বে তখন তোমরা এটা উত্তর করতে পারো বন্ধুরা। তারপর নাম্বার 11, ত্রিপুরার ট্যুরিজম মিনিস্টারকে। এখানে আনসার হবে শ্রী সুশান্ত চৌধুরী। তারপর ত্রিপুরার ক্যাবিনেট মিনিস্টারদের মধ্যে কোনো মহিলা মন্ত্রী আছে কি না। হ্যাঁ আছেন, ওনার নাম হলো শান্তনা চাকমা। ওনার দপ্তর হলো জেল, ওবিসি ওয়েলফেয়ার, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট। এটা তোমাদের কোশ্চেন করা হয়েছিল। এছাড়া এডুকেশন মিনিস্টারও কে কোশ্চেন করা হয়েছিল। এটা তো আমরা আমাদের চিফ মিনিস্টার মানিক শাহ হবে। এছাড়া এলডিসির কাজ কি। এখানে এলডিসির কাজ হলো টাইপ, ডাটা এন্ট্রি করা, অফিসিয়াল ডকুমেন্টগুলো মেনটেন করা, রিসিভ ও ডিসপ্যাচ, অফিসের সব রকম হিসাবপত্র ঠিকঠাক রাখা, অফিস কর্মচারীদের বেতনের স্লিপ বানানো। আরও তোমরা তোমাদের যদি লিখতে পারো বা বলতে পারো তোমরা বলে দেবে, আরও অনেক কাজ আছে। এছাড়া নাম্বার 14 নাম্বার, নর্থ ইস্টের কয়টি রাজ্য রয়েছে। এখানে তোমাদের আনসার হবে 8টি। তারপর এলডিসির বেতন কত, মানে এটা কত থেকে শুরু হবে। তো এটা একটা তোমাদের লামসাম আনসার হয়ে যাবে 17,500 এটা হবে। তারপর ত্রিপুরা জনসংখ্যা 11তম জনগণনা অনুসারে কত। তো এখানে 37,74,263 জন এটা হবে। তারপর নাম্বার 17, ট্যুরিজমকে ইন্ডাস্ট্রি কেন বলা হয়। এটা একটা সুন্দর কোশ্চেন করা হয়েছিল। এখানে উত্তর হবে পর্যটনকে একটি শিল্প বলা হয় কারণ এটি কেবল জনসাধারণকে বিনোদন দেয় না, বরং বিপুল সংখ্যক লোককে কর্মসংস্থান দেয়। পর্যটন একটি বৃহত্তম শিল্প যেখানে বিপুল সংখ্যক মানুষ একসাথে কাজ করছে। এই শিল্পের সবচেয়ে ভালো জিনিস হলো প্রতিটি ব্যক্তির অর্থ একে অপরের সাথে সংযুক্ত। একজন ট্যাক্সি ড্রাইভার অনেক হোটেল জানে, একটি হোটেল প্রচুর ট্যাক্সি সুপারিশ করে, মানে তোমরা বলতে পারো যে একজনের সঙ্গে আরেকজনের ইনকামটা জড়িত রয়েছে। এই মত পর্যটন সংযুক্ত, এটি এমন একটি শিল্প যা কিছু দেশের অর্থনীতির জন্য দায়ী। কোনো দেশ ভালো পর্যটন আকর্ষণ থাকলে সেই দেশকে দরিদ্র দেশ বলা যায় না বা বলা হয় না। তো তারপর এটা ভালো কোশ্চেন ছিল। নেক্সট 18 নম্বর এটা কোশ্চেন, মনু নদীর উৎপত্তি কোন পর্বতমালা থেকে হয়েছে। এটা উত্তর হবে শাখাংটাং থেকে, এবং এটা কুমারঘাট ও কৈলাসহর সাব ডিভিশনের উপরে দিয়ে এটা বয়ে চলেছে। নেক্সট কোয়েশ্চেন, ইএল এবং সিএল এর ফুল ফর্ম বলো। এখানে উত্তর হবে ইএল হবে আর্নেড লিভস এবং সিএল হবে ক্যাজুয়াল লিভস। তো এইগুলি কোয়েশ্চেন ছিল। ও বলছিল যে ওকে কমসে কম 22-23টার মতো কোয়েশ্চেন করা হয়েছিল, কিন্তু ও যা মনে পড়ছে ও আমাকে এই কোয়েশ্চেনগুলি করলো, আমাকে ও এসএমএস করেছিল আর কি। তো বন্ধুরা সঙ্গে থাকবে, নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসবো আবার। ধন্যবাদ, নমস্কার।